বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশন তোমাদের জন্য বড় একটি আপডেট দিয়েছে এবং সেটি তোমাদের দেখাবো আমি এই ভিডিওতে। তোমরা দেখতে থাকো ভিডিওটি সম্পূর্ণ। বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশন যে লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট এবং লোয়ার ডিভিশনাল ক্লার্কের 15-16 সালের যে এক্সামিনেশন নিয়েছিল, প্রথমে নিয়েছিল ওয়েস্ট বেঙ্গল স্টাফ সিলেকশন কমিশন, তারপরে এটি WBCS পিএসসির আন্ডারে চলে এসছে। তো এটি বড় একটি আপডেট এখানে দিয়েছে পিএসসি, যে যারা যারা রাইটিং এক্সামিনেশনে কোয়ালিফাইং করেছে তাদের এখন টাইপিং টেস্টের জন্য ডাকা হয়েছে। 18 তারিখে এটি পিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে পিএসসি এটি ডিক্লেয়ার করে দিয়েছে। দেখো এখানে দিয়েছে টাইপিং টেস্ট, কম্পিউটার LDC LDA রিকমেন্ড এক্সামিনেশন। ঠিক আছে, তোমাদের পরীক্ষার ভেন্যু দিয়ে দিয়েছে। পরীক্ষা ভেন্যু হলো পরীক্ষা অনলাইন এক্সামিনেশন সেন্টার, UPTC-BF-01, উপহার টাউন সেন্টার, নিউ গড়িয়া, কলকাতা 700094। নিয়ারেস্ট মেট্রো স্টেশন কবি সুভাষ, নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন নিউ গড়িয়া। এখানে তোমাদের পরীক্ষা হবে। 24 তারিখে তোমাদের প্রথম ব্যাচ, 5টি দিন একদিনে 5টি করে ব্যাচ হবে। 24 তারিখে তোমাদের অনলাইন টেস্ট মানে পরীক্ষা হবে, অনলাইন টাইপিং টেস্ট হবে LDC এবং লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট এবং লোয়ার ডিভিশনাল ক্লার্কের। তো তোমাদের রিপোর্টিং টাইম প্রথম ব্যাচের হলো 8:30 এবং টেস্ট শুরু হবে 9:30টার সময়। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে যারা যারা কোয়ালিফাইং করেছে তাদের রোল নাম্বার এবং নাম সহ এখানে দিয়ে দিয়েছে এবং ক্যাটাগরি দিয়ে দিয়েছে। তো 1800 ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট, লোয়ার ডিভিশনাল ক্লার্ক এর জন্য। ঠিক আছে, 24 তারিখ, 24শে জুলাই এবং 25শে জুলাই এই 2 দিন টাইপিং টেস্ট আয়োজিত করবে পিএসসি। আর প্রত্যেক দিন 4টি করে ব্যাচ হবে। মোট 1800 ক্যান্ডিডেটকে পিএসসি টাইপিং টেস্টের জন্য ডেকেছে। তো বড় একটি আপডেট। তোমরা যারা যারা কোয়ালিফাইং করেছো তোমরা পিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজেদের রোল এবং নাম্বার সহ তোমরা এটা মিলে নিও যে কারা কারা তোমরা টাইপিং টেস্টের জন্য ডাক পেয়েছো। অবশ্যই তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে www.pscwbonline.gov.in ওয়েবসাইটে গিয়ে। আর ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্টলি এটা ডাউনলোড করে নিতে পারবে। তো থ্যাংক ইউ ভিডিওটি দেখার জন্য।